একটি কবুতর আনুর গাছের উপর একটি বাসা তৈরি করেছিল। তার বাসায় 3টি বাচ্চা ছিল যাদের সে খুব ভালোবাসত। একদিন একটি টিয়া পাখি এসে সেই একই গাছে একটি বাসা তৈরি করে থাকতে শুরু করল। টিয়ার বাসায় 2টি ডিম ছিল। একদিন কবুতর খাবার সংগ্রহ করতে বাইরে যায়। হঠাৎ করে আকাশে খুব জোরে বৃষ্টি শুরু হয় এবং ঝড়ো হাওয়া বইতে থাকে। তখন টিয়া পাখিটি দেরি না করে ছুটে গিয়ে কবুতরের বাচ্চাদের নিজের ডানার নিচে আশ্রয় দেয়া। কিন্তু ঝড়ো হাওয়ায় কবুতরের বাসা এবং টিয়ার ডিমগুলো মাটিতে পড়ে ভেঙে যায়। কবুতর ফিরে এসে সবকিছু দেখে খুব দুঃখ পায়। টিয়া তখন তাকে পুরো ঘটনা বলে। টিয়ার জন্য কবুতরের খুব খারাপ লাগে এবং সে কাঁদতে শুরু করে। তারপর লাইক ও সাবস্ক্রাইব করে দাও।